হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমি মুরগির সর্দি বিষয় নিয়ে আলোচনা করব। তো সর্দি মুরগির জন্য একটি কমন রোগ। আসলে আমরা সর্দি হলে অনেকেই ধীরে চিকিৎসা করি বা দেরিতে চিকিৎসা করি। আসলে সর্দি মুরগির জন্য খুব মারাত্মক একটা রোগ। এই রোগটা যদি আমরা দ্রুত নিরাময় না করতে পারি তাহলে মুরগি মর্টালিটি অনেক বেড়ে যায় এবং গ্রোথেও অনেক সমস্যা হয়, খামারিরা লসের সম্মুখীন হয়। তো আজকে সর্দি নিয়ে বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরব। গরমের সর্দি আলাদা, ঠান্ডা লেগে যে সর্দি লাগে সেটাও আলাদা। তো আমি সমস্ত বিষয় নিয়ে, সর্দি বিষয় নিয়ে আজকে পুরো ডিটেলসে আপনাদের সামনে আলোচনা করব এবং আপনাদের দেখাবো কি কি মেডিসিন ব্যবহার করতে হয় সর্দি হলে, কোন সময় কি মেডিসিন দিতে হয়, এটা সম্পূর্ণ ডিটেলস আপনাদের দিয়ে দেব। তো আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখেন, আপনাদের উপকারী হবে ইনশাল্লাহ। সর্দি সালমোনেলা থেকে আগত একটি রোগ। তো মুরগির সবচেয়ে ভয়ঙ্কর সমস্যা হলো সালমোনেলা। তো সালমোনেলার সমস্যা একবার হয়ে গেলে ওইখান থেকে রানীক্ষেত, গাম্বুরা, যত ভয়ঙ্কর রোগ আছে সব দিকে চলে যায় এই সালমোনেলা থেকে। তো প্রথম স্টেজে আপনাদের কি ট্রিটমেন্ট দিতে হবে, সেটাই যদি কাজ না হয় পরবর্তী স্টেজে কি ট্রিটমেন্ট দিতে হবে, সব কিছু আপনাদের আজকের এই ভিডিওতে আমি দেখাবো ইনশাল্লাহ। তো আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন এবং এই আমার যতটুকু ধারণা, আপনি যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে আপনি কোনো দিনও আর সর্দি নিয়ে টেনশানে পড়বেন না ইনশাল্লাহ। কোনো ডাক্তারের কাছে যেতে হবে না। এটা আমার প্র্যাকটিক্যালি পরীক্ষিত। আমি নিজে আজ 2013 সাল থেকে এই জগতে আছি ইনশাল্লাহ। তো আমি যেভাবে ট্রিটমেন্টগুলো করি সেইগুলো আপনাদের দেখাবো। আমি ইনশাল্লাহ কোনো দিনও ডাক্তারের দ্বারস্থ হইনি, ভবিষ্যতে ইনশাল্লাহ হব না। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে আমি শেয়ার করব আজকে। তো চলুন আপনাদের দেখাই সর্দি হলে আমরা কি প্রথম স্টেজে কি মেডিসিন ব্যবহার করব এবং যদি সেটাতেও না উপশম হয় বা না সারে, সর্দি না যায়, তাহলে দ্বিতীয় স্টেজে আমরা কি মেডিসিন ব্যবহার করব। তো চলুন বন্ধুরা আপনাদেরকে আমি দেখাই যে আজকের মেডিসিনগুলো। তো বন্ধুরা আপনাদের আমি দেখাচ্ছি এখন। আমরা সাধারণত সর্দি যখন মুরগি অ্যাটাক করে তখন আমরা যে ওষুধগুলো কমন হিসাবে চিনি সেই ওষুধগুলা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা সাধারণত এই যে ডক্সিভেট আছে এইটা আমরা ব্যবহার করে থাকি, ডক্সিভেট। তো দেখুন বন্ধুরা, ডক্সিভেট এইখান থেকে 3-4 বছর আগে ভালোই ফলাফল দিত আমাদের। তো বর্তমান সময়ে ভাইরাস অনেক আপডেট হয়ে গেছে, সর্দি যে জীবাণু সেটাও আপডেট হয়ে গেছে। তো এটাই ডক্সিভেটে আর এখন আর কোনো দিনও সর্দি ঠিক হয় না। সেটা আমি 100-100 বলতে পারি যে ডক্সিভেটে এখন সর্দি কখনোই ঠিক হবে না। তো বন্ধুরা চলুন, আপনার প্রথম স্টেজে এই ডক্সিভেট ব্যবহার করতে পারেন। এর সাথে আপনারা এই যে ব্রঙ্কোভেট আছে এই ওষুধটা, এটা ব্যবহার করতে পারেন। ব্রঙ্কোভেট এটা হলো কফ, মানে সর্দির সঙ্গে যখন কাশি থাকে, মুরগি যে আওয়াজ দেয়, খ্যাত খ্যাত করে যে আওয়াজটা দেয়, তার জন্য এই ব্রঙ্কোভেটটা রাখতে পারেন ডক্সিভেটের সাথে। এরপরে আপনি এর সাথে রাখতে পারেন মাইক্রোনিট, ডক্সিভেট, মাইক্রোনিট। যখন এই দুইটা ওষুধ একসাথে দিবেন, কম্বাইন করবেন, তখন আপনার সর্দি, যদি স্বাভাবিক সর্দি হয় তাহলে যেতে বাধ্য। আমরা অনেকেই ভুল করি যে 2 টাকার হিস্টাসিন বা মানুষের যে ওষুধগুলো পাওয়া যায় কম দামে, ওইগুলো নিয়ে এসে মুরগিদের খাওয়ায়।
আমরা মনে করি যে এই ওষুধগুলো খাওয়ালে মুরগি সুস্থ হয়ে যাবে। আসলে এটা সম্পূর্ণ ভুল ধারণা। এতে মুরগির ক্ষতিই হবে, বরঞ্চ কখনোই উপকার হবে না ইনশাল্লাহ। তো এই ডক্সিভেটটা আমরা যে সিম্পল ডক্সিভেট ইউজ করি, এর সঙ্গে হয়তো রেনামক্স ইউজ করি, রেনামক্স। তো রেনামক্স, ডক্সিভেট এই দুইটা যদি ইউজ করি কখনোই আপনার সর্দি ঠিক হবে না। এর সঙ্গে আপনাকে নর্মাল যখন প্রথম স্টেজে যখন সর্দি শুরু হয় তখন এর সঙ্গে মাইক্রোনিট ব্যবহার করতেই হবে। না হলে এই ডক্সিভেটের যে সাপোর্ট, এই মাইক্রোনিট যদি সাপোর্ট না দেওয়া হয় তাহলে এখানে সর্দি কখনোই ঠিক হবে না। তো বন্ধুরা চলুন এখন আমরা দেখে আসি দ্বিতীয় স্টেজে, মানে লাস্ট পর্যায়ে যখন দেখতেছেন যে মুরগি একবার মাথা নিচু করে দিছে, মুখ ফুলে গেছে এবং চোখ খুলতে পারতেছি না, চোখ বন্ধ হয়ে যাচ্ছে, গ্যাড় গ্যাড় শব্দ হচ্ছে, তখন আপনাদের অবশ্যই যে মেডিসিনটা এখন দেখাবো এইগুলো যদি ব্যবহার করেন তাহলে ইনশাল্লাহ 100% আপনাদের মুরগিগুলো ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা চলুন, আপনাদের সর্দি যখন চরম পর্যায়ে পৌঁছে যাবে, যখন দেখতেছেন যে আর কোনো উপায় নেই, মুরগি মারা যাচ্ছে, মুরগির চোখ খুলে যাচ্ছে, মাথা নিচু করে আছে, ঝিমাচ্ছে এবং গ্যাড় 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 শব্দ হচ্ছে, আর আপনার মুরগি চোখ মুখ ফুলে গেছে, চোখ বন্ধ হয়ে গেছে, তখন কোনো ওষুধে আর কাজ হচ্ছে না, তখন আপনি লাস্ট হিসাবে, শেষ চিকিৎসা হিসাবে এই মেডিসিনগুলো ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ। 3 দিন, অনলি 3 দিনের ভিতরে আপনার মুরগি সুস্থ হতে বাধ্য। তো আমি মেডিসিনগুলো কোন নিয়মে ব্যবহার করতে হবে সেটা স্ক্রিনের উপরে দিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে রাখবেন যে এটা সঠিক নিয়মে, এই নিয়মেই চালাবেন। আমি স্ক্রিনের উপরে দিয়ে দিচ্ছি আপনাদের জন্য, আপনাদের সুবিধার্থে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো চলুন বন্ধুরা আমরা দেখে আসি শেষ পর্যায়ে কি ট্রিটমেন্ট আমাদের দিতে হবে। তো দেখুন বন্ধুরা, এই যে মেডিসিনটা দেখতে পাচ্ছেন, এভিটিল ভেট, এটা আপনার স্কোয়ারের পাওয়া যায়, স্কেপের পাওয়া যায়, সব কোম্পানিরই মোটামুটি পাওয়া যায়। এটা হলো আপনার ইনসেপ্টা কোম্পানি। তো দেখুন বন্ধুরা, এটা হলো এর জেনেটিক নাম হলো টিল মাইক্রোসিন। আপনার যখন সর্দি চরম পর্যায়ে পৌঁছে যাবে তখন এই মেডিসিন আপনার লাগবেই লাগবে, না হলে আপনার সর্দি কখনোই ঠিক হবে না ইনশাল্লাহ। তো দেখুন পরবর্তীতে আমরা এর সাথে ব্যবহার করব পালমো কেয়ার। এটা আপনারা সবাই চেনেন, পালমো গোল্ড আছে, পালমো কেয়ার আছে, এগুলো আছে আপনারা, এর সাথে এইটা অবশ্যই দিতে হবে। আর যদি দেখেন মুরগির ঝিমানো ভাব আছে, ঝিমাচ্ছে, মাথা নিচু করে ঝিমাচ্ছে, পাখা ঝুলে গেছে, তখন আপনারা এর সাথে এটাও ব্যবহার করবেন, রেনাফ্লোর। এর জেনেটিক নাম হলো ফ্লোরফেনিকল। এটা রেনাফ্লোর, এটা ব্যবহার করবেন। এবং এর সাথে আছে আপনার লিভোফ্লাক্সিসিন, এর জেনেটিক নাম লিভোম্যাক্স। এই ওষুধগুলো ব্যবহার করবেন এবং এর সাথে আপনার থাকবে ব্রঙ্কোভেট। তো বন্ধুরা, এটা কোন নিয়মে কখন কীভাবে চালাতে হবে সেটা আমি আপনাদের স্ক্রিনের উপরে দিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো সর্দির যখন চাপ থাকে তখন আসলে মুরগিদের অ্যালার্জির সমস্যা হয়ে থাকে, চোখ মুখ চুলকায়। তো তার জন্য আপনারা এই মেডিসিনটা ব্যবহার করতে পারেন, হিস্টানল। এটা হলো ভেটেরিনারি ওষুধ, এটা হিস্টাসিন নয়। তো আপনারা এটা ব্যবহার করতে পারেন এর সাথে। তো বন্ধুরা চলুন, এটা এই যে 2টা মেডিসিন দেখতে পাচ্ছেন, এই যে 3টা, আপনার এই 3টা মেডিসিন যদি আপনি একই টাইমে একসাথে ব্যবহার করেন, আপনার যত বড় ধরনের সর্দি হোক না কেন আপনার সর্দি সারতে বাধ্য। যদি আপনার সর্দি যদি ঠিক না হয়, এই মেডিসিন ইউজ করে যদি ঠিক না হয়, তাহলে তার জন্য আমি দায়ী।
রোগ সারার মালিক হলো আল্লাহ। তো আপনার সঠিক ট্রিটমেন্ট আসলে জানা জরুরি। আপনি যে ডক্সিবেট দিয়ে সর্দি সারাবেন সেই সময় আর এখন নেই, মানে এখন আর ডক্সিবেট আর সর্দি সারে না। তো আপনাদের এই মেডিসিনগুলো ব্যবহার করতেই হবে। এইটা হলো মূলত আপনার টিলমাইক্রোসিন গ্রুপের ওষুধ। এটা খুব পাওয়ারফুল একটা অ্যান্টিবায়োটিক। আপনার মুরগির যে গ্রোথের কোনো সমস্যা হবে সেটা হবে না ইনশাল্লাহ। এটা গ্রোথের কোনো ক্ষতি করে না। আপনারা এগুলো চালাতে পারেন। এর সঙ্গে আপনারা ডক্সিবেট রাখতে পারেন। যদি আপনারা এখানে যদি লিবোম্যাক্স মানে লিভোফ্লক্সাসিন যদি না দিতে চান, তাহলে এখানে আপনারা সিপ্রো রাখতে পারেন। সিপ্রোফ্লক্সাসিন রাখতে পারেন। সিপ্রোফ্লক্সাসিন না রাখতে চান তাহলে এখানে আপনারা রেনামক্স রাখতে পারেন। রেনামক্স যদি না রাখতে চান তাহলে আপনারা এখানে নিউমাইসিন সালফেট রাখতে পারেন। যে কোনো একটা এইগুলোর সাথে আপনার রাখতেই হবে। এই তিনটা থেকে এই যে তিনটা মেডিসিন দেখছেন, এই তিনটা মেডিসিনের যে কোনো একটা হলে হচ্ছে আপনার, অথবা লিভোফ্লক্সাসিন হলে হচ্ছে। আর এই যে তিনটা ওষুধ এটা আপনাকে রাখতেই হবে। যদি একদম শেষ পর্যায়ে আপনার মুরগি কোনোভাবেই সুস্থ হচ্ছে না, একদম শেষ পর্যায়ে আপনাকে এই মেডিসিনগুলো ব্যবহার করতে হবে, তাহলে ইনশাল্লাহ আপনার মুরগি 100% সুস্থ হয়ে যাবে। তো এই ছিল আজকের সর্দি নিয়ে আলোচনা। আপনারা যদি না বুঝতে পারেন তাহলে আমার ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার আছে, আপনারা ফোন করতে পারেন, যোগাযোগ করতে পারেন। এবং আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন যে আপনাদের সর্দি ঠিক হচ্ছে কিনা। আমি তো ধরেন এই ট্রিটমেন্ট অনুযায়ী আমি চিকিৎসা চালাই, তো ইনশাল্লাহ আমার সর্দি 100% ঠিক হয়ে গেছে। আমার এখান থেকে 2 ব্যাচ আগে একবার এরকম সর্দি হয়ে গেছিল। তো আমি তো ভেবেই নিয়েছিলাম যে মুরগি আর বাঁচবে বলে মনে হচ্ছে না, মানে মুখ ফুলে গেছিলো, তারপরে পাখনা ঝুলে গেছিলো। তো আমি আল্লাহর রহমতে এই সেম ট্রিটমেন্ট করে আমার মুরগি 3 দিনের ভেতরে সম্পূর্ণ মুরগি সুস্থ হয়ে গেছিলো, আর একটাও মুরগি মর্টালিটি হয়নি। তো আমি খুব ভালোই ফলাফল পেয়েছি ইনশাল্লাহ। তো আমি জানি না আমি কতটুকু বোঝাতে পেরেছি। যদি আপনাদের আরও বুঝতে সমস্যা হয় তাহলে ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আমরা চেষ্টা করব আপনাদের উপকার করার জন্য। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।